হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আমরা আজকে স্ন্যাক্স সাবওয়ে থেকে লাইভে এসেছি। এটা মিরপুর 60 ফিটে বারেকমোল্লা মোড়ে। দিস ইজ দ্য অনলি বাফেট রেস্টুরেন্ট ইন এন্টায়ার মিরপুর 60 ফিট। সো আজকে আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে বাফেট অনেক মানুষ এনজয় করছে এবং এখানে একটা পার্টিও চলছে। সো আমরা তাদের কাছ থেকে কিছু রিভিউ জানবো। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ক্রাউড অ্যান্ড এনভায়রনমেন্ট ইজ রিয়েলি গুড অ্যান্ড দে আর অল ফ্রেন্ডলি এখানে যারা আছেন। তো আমি একজনের সাথে কথা বলবো এখন, যিনি এখানে ফুড অলরেডি টেস্ট করেছেন, তার পার্সোনাল ওপিনিয়নগুলো আমি নিব। একটু কথা কেমন লাগছে এখানে? কেন এসেছেন এখানে? আসলে আমরা যারা ব্যস্ত থাকি তারা খুব কম সময় পাই ফ্যামিলিকে একটু টাইম দেওয়ার, ওই জন্য ফ্যামিলি মেম্বারদের নিয়ে বউ বাচ্চা নিয়ে একটু ঘুরতে আসার সাথে ডিনারটাও হয়ে গেল একসাথে। আপনি হয়তো জানেন দিস ইজ দ্য অনলি বাফেট রেস্টুরেন্ট ইন মিরপুর 60 ফিট। সো ফুড কেমন লাগছে? এখানকার ফুড আমি অনেস্টলি যদি বলি খুবই টেস্টি আর আচ্ছা। হাইজিনিক সাথে আপনার টেস্টিং সল্ট আচ্ছা কিন্তু এখানে দে আর গ্যারান্টি বেসিক্যালি যে তারা টেস্টিং সল্ট ফ্রি ফুড সার্ভ করছে, রাইট? জি আমি এটা বেশ যে টেস্টিং সল্ট বেশ টেস্টি একটা ফুড আর এখানকার এনভায়রনমেন্টটা কিন্তু খুব সুন্দর। মানে ফ্যামিলিদের মেম্বারদের নিয়ে খাওয়ার মতো একটা এনভায়রনমেন্ট। থ্যাংক ইউ, থ্যাংকস ফর ইউর রিভিউ। Foodies are enjoying the environment and the delicious food. You can see they have several types of food, including some delicious dessert. Just have a look. আমাদের একজন ভিউয়ার্স অলরেডি আস্ক করেছেন বাফেট প্রাইস কত। দে আর সার্ভিং 40 আইটেমস ইনক্লুডিং ডেজার্টস অ্যান্ড দ্য প্রাইস ইজ 450 ইনক্লুডিং ভ্যাট, সরি এক্সক্লুডিং ভ্যাট, 15% ভ্যাট। আমি আবারও বলছি ডিয়ার ভিউয়ার্স, এভরি ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে আপনারা এখানে বাফেট ট্রাই করতে পারেন। 40 আইটেমস only at 450 টাকা and with 15% VAT excluding. Yeah, people are enjoying so much the environment.